স্নান করতেছে দোল পাখিটা। ওরে শোনা রে, এই এতক্ষণে তুলছে বাবা। এটা আমার খুব ইচ্ছা ছিল এটা তোলার জন্য। ভগবানে শুনলো, শুনলো, ঠাকুরে শুনলো, মাকে দেখাতে পারবি। মা এখন ঘুরো না কিন্তু, দোল পাখিটা স্নান করতেছে বসে বসে। কি দারুণ লাগতেছে রে এই দৃশ্যগুলো না। হ্যাঁ নেটেও দিদি দিবি। আবার আসে চোরে পাখিটা। দুজনে মুখোমুখি, গা ফুলাই নিছে, দুজনে মুখোমুখি। ওখানে বুকিং আছে বাবা, অনেক চোরে পাখি আসছে আজকে।